আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো ইলেকট্রন বিন্যাসের হুন্ডের নীতি। তো প্রথমে আমরা নীতিটি একটু দেখি। নীতিটি হলো সমশক্তি সম্পন্ন অরবিটাল সমূহে ইলেকট্রন প্রথমে একটি একটি করে একমুখী স্পিনে প্রবেশ করে, তারপর প্রাপ্যতা অনুসারে আরো একটি ইলেকট্রন বিপরীতমুখী স্পিনে প্রবেশ করে। এটি মূলত হুন্ডের নীতি। এখন আমরা একটি উদাহরণের মাধ্যমে এই নীতির ব্যাখ্যা করব। তাহলে আমরা একটি উদাহরণ লিখি এবং এই নীতিটির ব্যাখ্যা করি। যেমন অক্সিজেন, আমরা জানি অক্সিজেনে সর্বমোট 8টি ইলেকট্রন থাকে, অর্থাৎ 8টি প্রোটন থাকে, 8টি ইলেকট্রন থাকে। অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করলে কি দাঁড়ায় দেখো, 1s2 2s2 2p4। এখানে হুন্ডের নীতিতে বলা হয় সমশক্তি সম্পন্ন অরবিটাল সমূহে, অর্থাৎ একই শক্তি সম্পন্ন অরবিটাল সমূহে। এখানে আমরা যেটা দেখলাম 1s অরবিটাল আছে, 2s অরবিটাল আছে এবং 2p অরবিটাল। 1s অরবিটালের চাইতে 2s অরবিটালের শক্তি বেশি, আবার 2s অরবিটালের চাইতে 2p অরবিটালের শক্তি আরেকটু বেশি। তাহলে সমশক্তি সম্পন্ন বলতে আমরা কি বুঝি? এখানে আমরা জানি p অরবিটাল মোট 3টি, যেমন px py pz। 3টি p অরবিটালে কিন্তু একই শক্তি সম্পন্ন। অর্থাৎ আমরা যদি অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসকে হুন্ডের নীতির আলোকে সাজাই, তাহলে p অরবিটালকে আমরা 3 ভাগ করে লিখব, 2px 2py 2pz। 3টি p অরবিটালে কিন্তু একই শক্তি সম্পন্ন। তাহলে হুন্ডের নীতিতে মূলত p অরবিটালে ইলেকট্রন বিন্যাসের কথাই বলা হয়। এখন 3টি p অরবিটালে ইলেকট্রন আছে 4টি। তাহলে আমরা কিভাবে বিন্যাস করব? এখানে বলা হয় যে একটি একটি করে প্রথমে প্রবেশ করবে একমুখী স্পিনে। যেহেতু 4টি ইলেকট্রন আছে, 3টি অরবিটালের মধ্যে আমি বন্টন করব, সুতরাং প্রথমেই একটি একটি করে আমি বন্টন করব। যেমন এখানে একটি ইলেকট্রন, এখানে একটি ইলেকট্রন, এখানে একটি ইলেকট্রন, প্রত্যেকে একমুখী স্পিনে প্রবেশ করে। তাহলে 3টি ইলেকট্রন আমরা লিখলাম, বাকি থাকে একটি ইলেকট্রন। এখানে আবার বলা হয় যে তারপর প্রাপ্যতা অনুসারে, এখানে ইলেকট্রন বাকি আছে একটি, আবার আমরা প্রথম থেকে প্রাপ্যতা অনুসারে, তাহলে প্রথম যে অরবিটাল আছে 2px সেই পাবে আরেকটি ইলেকট্রন, সেটি যাবে বিপরীতমুখী স্পিনে। আমার ইলেকট্রন 4টি লেখা হয়ে গেল, আর কোনো ইলেকট্রন নাই, সুতরাং আমরা py এবং pz অরবিটালে কোনো ইলেকট্রন দিতে পারলাম না। যদি ইলেকট্রন থাকতো তাহলে সেখানেও আরেকটি করে ইলেকট্রন আমরা বন্টন করতাম। যেহেতু অক্সিজেনের ক্ষেত্রে আর ইলেকট্রন নাই, সুতরাং p অরবিটালে px অরবিটালে আরেকটি ইলেকট্রনকে আমরা বিপরীতমুখী স্পিনে প্রবেশ করাবো। এটি হলো মূলত হুন্ডের নীতি। এই নীতির সাহায্যে আমরা অক্সিজেনের যোজনী নির্ণয় করতে পারি। যেমন যখন 2p4 এভাবে থাকে ইলেকট্রন বিন্যাস, এখন কিন্তু বোঝা যায় না যে অক্সিজেনের যোজনী 2। কিন্তু যখন আমি হুন্ডের নীতিতে সাজাই, তখন যোজ্যতা স্তরে অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তরে আমরা দেখলাম যে অক্সিজেনের 2টি অযুগ্ম ইলেকট্রন বিদ্যমান, সুতরাং অক্সিজেনের যোজনী 2। এইভাবে হুন্ডের নীতির সাহায্যে আমরা যোজনীয় নির্ণয় করতে পারি, এবং এটি হচ্ছে মূলত হুন্ডের নীতির ব্যাখ্যা। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।